শামীম ভাই আজকে একই জিনিস দেখাচ্ছেন আজকে। এটা দেখাচ্ছি ধূমকেতু। ও মাই গড, এত সুন্দর কেন ভাই? এটা তো আপনার সৌরজগতের সবচেয়ে সুন্দর যে গ্রহ ধূমকেতু, ঠিক সেই জিনিসটা আমরা এখন নিয়ে আসলাম। ধূমকেতু ফ্যান? জি। ও মাই গড, দেখেন চারিদিক থেকে আলো জ্বলতেছে, মাঝখানে আবার ফ্যান, সেইটার নাম ধূমকেতু ফ্যান। ধূমকেতু ফ্যান অস্থির অস্থির একটা জিনিস। আর এই ধূমকেতু ফ্যানটা আমরা সারা বাংলাদেশে সবার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেব। তাই নাকি? আর যেই ঘরে এই ফ্যানটা যাবে সেই বুঝতে পারবে যে ধূমকেতু জিনিসটা কি, আর ওটা আমার ঘরে আছে, এটার আনন্দটা কি। ও মাই গড, এত সুন্দর, মানে যারা দেখবে তাদের তো আসলে প্রাণটা জুড়ে যাবে। দেখেন ভিউয়ার্স, আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি ধূমকেতু ফ্যান, আর এইসব আজব ধূমকেতু ফ্যান কিন্তু আপনারা পেয়ে যাবেন চিশতি ট্রেডার্সে। আমাদের সঙ্গে শামীম ভাই আছেন। শামীম ভাই সামনে আসেন। এই যে ভাই, সবার আগে সকল ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে অল বাটনটি অন করে দিন। আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম ফলো করতে একদমই ভুলবেন না। তো শামীম ভাই, এর আগে তো আমরা অনেক ধরনের ফ্যান আপনাদেরকে মাধ্যমে দেখতে পেরেছি, আমার ভিউয়ারদেরকে দেখাইছি। আজকে ধূমকেতু ফ্যানের রহস্যটা কি বলেন? এটা যেমন আমরা আগে দেখেছি আকবর বাদশাহ, তারপর সম্রাট শাহজাহান, তারপর আপনার প্রজাপতি, অভিমানী, আমরা তো অনেক ফ্যানই দেখাইছি। আর আমাদের কাজ হলো সবসময় ভিউয়ারদেরকে নতুন কিছু দেখানো। ইয়েস। তো এখন আমরা যে ফ্যানটা আনছি এটার আমরা নামকরণ হয়েছে হইল ধূমকেতু। ধূমকেতু, হ্যাঁ, যেটা আপনার সৌরজগতে খুব সুন্দর একটা গ্রহ, সেই গ্রহর মতোই আমরা ফ্যান আনছি, এটার নাম হচ্ছে ধূমকেতু। বাহ, খুবই সুন্দর। এটা কিন্তু রিমোট আছে, আপনি রিমোটে ব্যবহার করতে পারবেন, রিমোটে অন অফ করতে পারবেন। এখন 6টা স্পিরিট আছে এবং আপনার শুধু লাইটটা আপনি চেঞ্জ করতে পারবেন। লাইটের কালার হবে 3টা। আর এখানে টাইম সেট আপ আছে, আপনি 1 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা পর্যন্ত টাইম সেট করতে পারবেন। আপনি যদি মনে করেন যে 4 ঘন্টা পর ফ্যানটা আপনি নিজের থেকে বন্ধ করতে চান, আপনি টাইম সেট করে দিলে সেটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর ফ্যানের যে কালারটা চেঞ্জ হয় সেটা আমি একটু দেখাই। আচ্ছা, কালারটা চেঞ্জ হবে। এটা লাইট যে আছে, এত সুন্দর সুন্দর লাইট আমরা একটু দেখাই দিচ্ছি আমার ভিউয়ারদেরকে। দেখেন এখন কিন্তু সাদা, ওকে, এখন কিন্তু একটু গোল্ডেন টাইপের। জি। আচ্ছা, তারপরে আর এটার মধ্যে যে আমরা মোটরটা ব্যবহার করছি একদম 100% কপার মোটর এবং রোলার মোটর, যার কারণে এই ফ্যানগুলোর মধ্যে আপনি চুল পরিমাণ শব্দ পাবেন না। আচ্ছা আচ্ছা, একদম নিঃশব্দে কিন্তু এটা একদম নিঃশব্দ এবং 100% সাউন্ডলেস। আমরা কিন্তু অনেক সময় ফ্যানের শব্দে রাতে ঘুমাতে পারি না। এখন আপনারা এই ফ্যানগুলো ব্যবহার করবেন, কোনো শব্দ হবে না। ওকে, দেখেন কত সুন্দর ফ্যানটা কিন্তু ঘুরতেছে। আমরা একটু লাইটটা অফ করে দিয়ে ফ্যানটা চালু করি, অথবা ফ্যানটা অফ করে দিয়ে লাইটটা চালু করে দেখাই। এটা আপনার আরেকটা জিনিস আছে, এটার মধ্যে একটা ডিভাইস আছে, যেটার কারণে আপনি যদি শীতের দিনে এই ফ্যানটা ব্যবহার করতে চান আপনি করতে পারবেন। আচ্ছা, এখন আমি একটু রিভাইস দিয়ে দেখাবো ফ্যানটা কিভাবে আপনার এটা উল্টো ঘুরে। যখন আপনি রিভাইসটা দিবেন ফ্যানটা বাম দিকে ঘুরবে। আচ্ছা, এই যে আমি রিভাইসটা দিলাম, অফ করে দিয়ে আমরা এখন রিভার্স দিচ্ছি। এই যে দেখেন এখন ফ্যানটা উল্টো ঘুরবে, এই যে উল্টো ঘুরছে, এই যে ফ্যানটা কিন্তু উল্টা ঘুরে শুরু হয়েছে। ওকে, বাহ, এই যে এখন কিন্তু বাতাসটা পাবেন গরম গরম বাতাস। হ্যাঁ, যখন আপনি শীতের দিনে ফ্যানটা ব্যবহার করবেন ঠান্ডা বাতাসগুলো উপরে রাখবে, গরম বাতাসটা নিচে দিবে, আপনার শরীরে কখনো গরম মানে শীতটা লাগতে দিবে না। ইয়েস। আচ্ছা, এটার যে ফুল বডিটা এগুলো কিন্তু 100% আপনার স্টেনলেস স্টিল, কালারটা হচ্ছে হলো গোল্ডেন কালার, আর লাইট কিন্তু এখানেও আছে, আর প্রত্যেকটা পাইপের ভিতরে আপনার লাইট জ্বলবে। আচ্ছা, এটা এখানে দেখি ডায়মন্ডের একটা ডায়মন্ড দেওয়া আছে, আপনি ক্রিস্টাল ডায়মন্ড বলা হয় এটাকে। এটা হচ্ছে গ্লাসের একটা ডায়মন্ড কাট করা, অনেক অনেক সুন্দর, দেখেন চমৎকার। আর এই পাশে হচ্ছে লাইট আছে, এখানে একটা লাইট আছে, লাইটটা জ্বালায় আবার দেখাই। ও দেখেন কত সুন্দর। আর কালারটাও চেঞ্জ করতে পারবেন রিমোটের ধারায়, আর এটাকে অন অফও করতে পারবেন রিমোটের ধারায়, রিভাইসটাও রিমোটের ধারায় ব্যবহার করতে পারবেন। অনেক সময় দেখা গেছে আমরা রাত্রের বেলায় স্পিরিট কমানো বাড়ানোর চেষ্টা করি, তখন আমাদেরকে খাট থেকে উঠে আসতে হয়। এখন আর তা করতে হবে না, আপনি সবকিছু এই রিমোটের মাধ্যমে করতে পারবো। আসলে এত সুন্দর প্রিমিয়াম একটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আমি আসলে সবসময় চেষ্টা করি আপনাদেরকে প্রিমিয়াম জিনিসগুলো দেখানোর। যারা আসলে এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখছেন, যারা প্রবাসে আছেন, যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আছেন, বিভিন্ন জেলা শহরে আছেন, যারা ঢাকা শহরে আছেন, তারা কিন্তু আপনার বাসায় আপনার একটা ডাইনিং স্পেস অথবা ড্রয়িং স্পেসের একটা মেইন পয়েন্ট, যেখানে হচ্ছে অনেকেই ডুপ্লেক্স বাড়ি করেন, একটা ঝাড়বাতির মতো সাথে ফ্যান,
এরকম সুন্দর একটা লাইটিং সিস্টেম, একটা ধূমকেতু ফ্যান যারা আসলে পারচেস করতে চান, অবশ্যই কিন্তু আপনার এই ফ্যানটা অনেক অনেক পছন্দ হবে। ওকে, আপনার বাসায় যদি আপনি কাউকে এটা গিফট করে দেন, বিদেশে যে থাকেন, প্রবাসী আছেন, আপনি গ্রামের বাড়িতে একটা পাঠায় দেন, আপনাকে তো আনন্দে আত্মহারা হয়ে গিয়ে জড়ায় ধরবে। ঠিক আছে, ওকে শামীম ভাই। জি ভাই, এটার আর কি কি ফ্যাসিলিটিস আছে আমাদের? এটার মধ্যে যে ফ্যাসিলিটিগুলো আছে সবই তো আমরা বললাম। এখন আমি বলবো যে অনেকেই আছেন আপনারা মসজিদে একটা সুন্দর ফ্যান দিতে চান, বা আপনার অফিসে আপনার আপনার একটা ফ্যান সুন্দর ব্যবহার করতে চান। অনেক প্রবাসী ভাই আছেন যারা অনেক টাকা খরচ করে বাড়ি করছেন, এরকম বাড়িতে একটা সুন্দর ফ্যান লাগাবেন, সেটা নিয়ে ভাবতেছেন। এখন আপনাদেরকে আর ভাবতে হবে না, আমরা নিয়ে আসলাম ধূমকেতু। এই ফ্যানটা অবশ্যই আমি মনে করি অনেক সুন্দর লাগবে, এবং যেখানে আপনি ফ্যানটা লাগাবেন খুব সুন্দর হবে। আর এটা আপনি 100% কপার মোটর। আর যারা ঢাকার মধ্যে নেবেন তাদেরকে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে যারা নেবেন আপনারা কুরিয়ারে নিতে পারবেন। এবং প্রবাসী ভাইদেরকে বলবো যে ভাই, অবশ্যই আপনাদের এই ফ্যানটা আমার পছন্দ হবে, হইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেব। এবং অনেকেরই আছে কুরিয়ারে দেওয়ার লোক থাকে না, আমরা ঢাকার থেকে আপনার বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেব। ওকে ভিউয়ার্স, অনেক অনেক চমৎকার একটা ফ্যান, ধূমকেতু ফ্যান কিন্তু আজকে আমরা দেখিয়ে দিলাম আপনাদেরকে। এই ফ্যানটার প্রাইসটা বলে দেন আমাদেরকে। এটা আপনি অনেকেই ভাববেন যে ভাই, এটা আপনি সবচেয়ে সুন্দর গ্রহর যে একটা ফ্যান আপনারা দেখাচ্ছেন, আর এটার নাম হচ্ছে ধূমকেতু, সেই ফ্যানের মূল্য কত যেন হবে। ভাই, আমরা বরাবরের মতোই সবসময় পাইকারি মূল্য দিই, সেই মূল্যটাই রাখবো মাত্র 24,500 টাকা। মাত্র 24,500 টাকায় এত সুন্দর একটা ফ্যান? হ্যাঁ হ্যাঁ, ও মাই গড, আসলে এই ফ্যানটার কিন্তু দাম আরো বেশি হওয়া উচিত ছিল। ওকে, কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন চিস্তি ট্রেডার্স থেকে। ফ্যানটা যদি আপনারা কিনতে চান, আপনার বাসায় রাখতে চান, আপনার বাসার সৌন্দর্যের জন্য, অবশ্যই চিস্তি ট্রেডার্স থেকে অর্ডার করে ফেলতে পারেন। যারা দেশে এবং দেশের বাইরে আছেন, প্রবাসী আছেন, তারাও কিন্তু অর্ডার করতে পারেন। আমরা তাদের অ্যাড্রেস, ফোন নাম্বার দেখিয়ে দিচ্ছি। চিস্তি ট্রেডার্স 819 ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ গেট, নিচতলা, পোস্ট অফিস সংলগ্ন যে গেট, সেই গেট দিয়ে আপনারা ঢুকলেই কিন্তু পেয়ে যাবেন। আর তাদের ফোন নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমরা চমৎকার এই ধূমকেতু ফ্যানটা দেখিয়ে দিলাম। পরবর্তীতে আরও অনেক অস্থির অস্থির ফ্যান কিন্তু আসবে, অবশ্যই কিন্তু আমাদের ভিডিওগুলো দেখবেন আর বেশি বেশি শেয়ার করে দেবেন। তো আজকে পর্যন্তই বন্ধুরা, শামীম ভাই ধন্যবাদ। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আল্লাহ।